রব্বি আউযুবিকা মিন হামাজাতি শায়াতিন। সালামুন আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আলোচনা শুনছেন, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের সকলের উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। তো দর্শক এবং শ্রোতা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আলোচনার বিষয় হচ্ছে রোজা বলেন, আর আরবিতে হচ্ছে সিয়াম। তো এই রোজা কি শুরু করতে হবে আমাদেরকে চাঁদ দেখে? এই চাঁদ দেখার সাথে কি রমজানের কোনো সম্পর্ক আছে কি না, এ বিষয় নিয়ে একটু কথা বলবো। তো যারা শুনবেন তারা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। আর সিয়াম বলেন বা রোজা বলেন, এটি কি সারাদিন না খেয়ে থাকতে হবে? যেভাবে আমরা প্রচলিতভাবে দেখতে পাই যে ফজরের পূর্বে তারা সেহরি খায়, সারাদিন তারা না খেয়ে থাকে, মাগরিবের সময় তারা কি করে, ইফতার করে। তো আসলে এইভাবে কি আল্লাহ না খেয়ে থাকতে বলেছেন কি না, এ বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো। আর না খেয়ে থাকলে কি রোজা হয় কি না, সেটি আমরা সামনে আলোচনা করব, তখন কিন্তু বিষয়টি আপনারা বুঝতে পারবেন। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, সে বিষয় হচ্ছে যে আপনি রোজা শুরু করবেন কি চাঁদ দেখে? আল্লাহ কি চাঁদ দেখে রোজা শুরু করতে বলেছেন? এ বিষয়ে আল কোরআন কি বলে? কারণ আপনি ইবাদত করবেন শুধুমাত্র আল্লাহর। আল্লাহ ইবাদত করার জন্য মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন। এর দলিল হচ্ছে 51 নম্বর সূরা জারিয়াতের 56 নম্বর আয়াত, যা আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্য। আর এই ইবাদত কিভাবে করতে হবে, এর জন্য আল্লাহ কোরআন নাজিল করেছেন। তো কোরআন নাজিল করে আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে তার ইবাদত কিভাবে করতে হবে, কোনগুলো তার ইবাদত, সে বিষয়ে কিন্তু আল্লাহ বিস্তারিত কোরআনে জানিয়ে দিয়েছেন রাসূলের মাধ্যম দিয়ে। তো দর্শক, আমরা কথা না বাড়িয়ে আসুন দেখি যে আল্লাহ কি চাঁদ দেখে রোজা শুরু করতে বলেছেন কি না, এই বিষয়ে আমরা একটু দেখব কোরআনের আলোকে। তো দর্শক, আমাদেরকে দেখতে হবে যে কোরআন কি পরিপূর্ণ বিধান কিনা, এই বিষয়ে কোরআন কি বলে। তো আসুন আমরা আগে দেখি 5 নম্বর সূরার 3 নম্বর আয়াত। তো আয়াতটি আপনি সম্পূর্ণটাই পড়তে পারেন, আমি আপনাকে সংক্ষিপ্তভাবে বলবো। যে সূরা মায়দার 3 নম্বর আয়াত দেখুন, আজ আমি তোমাদের জন্য দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম। তাহলে আমরা এই আয়াত থেকে বুঝতে পেলাম যে আল্লাহ দিনকে পূর্ণাঙ্গ করে দিয়েছেন, কোরআনকে পরিপূর্ণ করে দিয়েছেন। এটি কিন্তু হুজুরেরাও বলে, কিন্তু তারা আসলে যখন কোনো ইবাদত করতে চায় বা মানুষদেরকে বলে, তখন কিন্তু তারা এই পরিপূর্ণ কিতাবের সাথে তারা হাদিসকে যোগ করে। তো একটু চিন্তা করে দেখুন, কোরআন হচ্ছে পরিপূর্ণ, আর এই পরিপূর্ণ বিধানের সাথে যখন আপনি অন্য কোনো বিধান যোগ করবেন,
তাহলে কি কোরআন পরিপূর্ণ থাকলো? এর উত্তর হচ্ছে না। তো আসুন আমরা আরও একটি আয়াত দেখি, 6 নম্বর সূরা আনামের 38 নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে যে আমি কোনো কিছুই লিখতে ছাড়িনি। তো দর্শক এখানে দেখুন যে আল্লাহ বলতেছেন আমি কোনো কিছু লিখতে ছাড়িনি, তাহলে আল্লাহর কিতাবে আল্লাহ সব কিছুই লিখেছেন, কোনো কিছু আল্লাহ ছাড়েননি। ঠিক এই সূরার আপনি যদি 115 নম্বর আয়াতটি পড়েন তাহলে দেখতে পাবেন এখানে কি বলা হচ্ছে। দেখুন আসুন আমরা দেখি আয়াতটি। সত্য ও ইনসাফের দিক দিয়ে তোমার প্রতিপালকের বাণী পরিপূর্ণ, তার বাণীর পরিবর্তন করার কেউ নেই, আর তিনি হলেন সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। তো দর্শক এখানে দেখুন সত্য ও ইনসাফের দিক দিয়ে তোমার প্রতিপালকের বাণী পরিপূর্ণ, আর তার বাণীর পরিবর্তন করার কেউ নেই। তাহলে আমরা এই 3টি আয়াত থেকে যেটি আর কি জানতে পেলাম যে কিতাব হচ্ছে পরিপূর্ণ। তাহলে এই পরিপূর্ণ কিতাব থেকেই আপনাকে সিয়াম বলেন, আর আপনারা তো রোজা বলে থাকেন ফার্সি ভাষায়, তো রোজা বলেন, তো সেটি আপনাকে এই পরিপূর্ণ কিতাব থেকেই নিতে হবে। যদি আপনি অন্য মানবরচিত কিতাব থেকে সিয়ামের বিধান নেন তাহলে সেটি কিন্তু হবে না, কারণ কোরআন হচ্ছে পরিপূর্ণ। তাহলে আপনাকে পরিপূর্ণ কিতাব থেকে নিতে হবে। আর যদি আপনি এই পরিপূর্ণ কিতাব থেকে না নিয়ে মানবরচিত কিতাব থেকে নেন, অথবা কোনো হুজুর থেকে যদি কোনো ফতোয়া নেন, তাহলে কিন্তু এই কিতাব আর পরিপূর্ণ থাকলো না আপনার জন্য। তো আসুন আমরা সিয়ামের আয়াতটি দেখে নিই যে আল্লাহ সিয়ামের বিষয়ে কি বলেছেন, সেই আয়াতটি আমরা আসুন দেখে নিই। তো এটি আপনি বের করুন 2 নম্বর সূরা আল বাকারার 183 নম্বর আয়াত। তো দেখুন এখানে কি বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে যারা তোমরা ঈমান এনেছো তোমাদের উপর সিয়াম লিখিত করা হয়েছে, যেমন করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। এর কাজ কি? যাতে করে তোমরা পরহেজগার বা মুত্তাকি হতে পারো। সিয়ামের কাজ হচ্ছে এটি। তো দর্শক এখানে আপনি যদি ভালো করে লক্ষ্য করে দেখেন আয়াতটিতে যেটি বলা হয়েছে, যাতে করে তোমরা পরহেজগারি বা মুত্তাকি হতে পারো, সিয়ামের কাজ হচ্ছে এটি। এই সিয়াম শুধু আমাদের উপর নয়, আমাদের পূর্বে যারা ছিল তাদের উপরও আল্লাহ এটি লিখিত করে দিয়েছেন। এখানে কিন্তু ফরজ শব্দ নেই, ফারিদা শব্দ নেই, এখানে আছে কুতিবা। তো অনেকে প্রশ্ন করে যে ভাইয়া কুতিবার মানে কি? তো কুতিবার মানে হচ্ছে লিখিত। তো এই বিষয় নিয়ে আজকে কথা বলবো না। তো আপনি দেখুন 183তে বলা হচ্ছে, হে যারা ঈমান এনেছো তোমাদের উপর সিয়ামকে লিখিত করা হয়েছে। তো আমরা সমাজে কি দেখি, সেটি হচ্ছে তারা কি করে, চাঁদ দেখে, চাঁদ দেখার পরে তারা কি করে রোজা শুরু করে, ঠিক আছে। কিন্তু আমরা 83তে দেখলাম যে তোমরা যারা ঈমান এনেছো তোমাদের উপর সিয়ামকে আমি কুতিবা করেছি বা লিখিত করে দিয়েছি। তো এর পূর্বে কিন্তু আল্লাহ বলেননি যে তোমরা চাঁদ দেখবে এরপর তোমরা কি করবে, সিয়াম শুরু করবে। এভাবে কিন্তু আল্লাহ বলতে পারতেন। তো আল্লাহ যা ইচ্ছা তাই কিন্তু বিধান তিনি দেন। এর দলিল হচ্ছে আপনি দেখতে পারেন যে 5 নম্বর সূরার মায়দার 2 নম্বর আয়াতে তিনি যা ইচ্ছা করে তাই বিধান দেন।
তো দর্শক, এখানে কিন্তু এ কথা বলা হয়নি। তো আয়াতটি শুরু হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে যারা ঈমান এনেছো। তো এই ঈমানদারদেরকে আল্লাহ বলেন, তোমরা যারা ঈমান এনেছো তোমরা কি করবে, মাসগুলো গুনে রাখবে। এরপর যখন রমজান মাসের চাঁদ দেখবে বা রমজান মাস তোমাদের কাছে চলে আসবে, তোমরা চাঁদ দেখবে, চাঁদ দেখে তোমরা কি করবে, রোজা শুরু করবে। আর চাঁদ দেখে তোমরা কি করবে, রোজা ছেড়ে দিবে। যে তোমাদের উপরে আমি কুতিবা করেছি বা লিখিত করে দিয়েছি, যেমনটি দিয়েছিলাম তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে করে তোমরা কি করো, মুত্তাকি হতে পারো। এভাবে কিন্তু আল্লাহ বলেননি। তো আল্লাহ 83তে শুরু করলেন, তোমরা যারা ঈমান এনেছো। তো এর আগের আয়াতে কিন্তু 182 আয়াতে কিন্তু চাঁদ দেখার কথা নেই, আর রমজান মাসের কথাও এখানে নেই। তো শুরু হলো কি দিয়ে, তোমরা যারা ঈমান এনেছো তোমাদের উপর সিয়ামকে লিখিত করা হয়েছে, যেমন করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। এরপর 84তে বলা হচ্ছে, 184তে গণনার কয়েকটি দিনের জন্য। তো দেখুন এখানে কোন মাসে শুরু করবে সেটি কিন্তু নেই। তো গণনার কয়েক দিনের জন্য, এক মাসের কথাও কিন্তু বলা হয়নি। তো এই বিষয় নিয়ে পরে আমরা আলোচনা করব। তো এরপর এখানে বলা হচ্ছে 85তে, রমজান মাসই হলো সেই মাস যাতে নাজিল করা হয়েছে কোরআন, যা মানুষের জন্য হেদায়েত এবং সত্য পথ যাত্রীদের জন্য স্পষ্ট পথের নির্দেশনা, ন্যায় এবং অন্যায়ের মাঝে পার্থক্যকারী বিধান। তো দর্শক, এখানে আমরা কিন্তু এই সূরার কোথাও কিন্তু পাইনি, বা সমগ্র কোরআনে কোথাও কিন্তু আমরা পাই না। অনেকে বলতে পারেন যে ভাই অন্য আয়াতে হয়তো বা বলা হয়েছে যে তোমরা চাঁদ দেখে রোজা শুরু করবে বা রমজান মাস আসলে। তো ভাই আমি কোথাও পাইনি। অনেকে বলতে পারেন যে অন্য আয়াতে হয়তো বা আল্লাহ বলেছেন, আমি কোথাও পাইনি। তো যদি আপনারা পেয়ে থাকেন তাহলে দয়া করে আমাকে আয়াতটির নাম্বার বলে, যে অমুক সূরার অত নাম্বার আয়াতে, এত নম্বর সূরায় এত নম্বর আয়াতে আল্লাহ এ কথা বলেছেন যে তোমরা চাঁদ দেখে রোজা শুরু করবে, চাঁদ দেখে শেষ করবে। তাহলে আমিও সেই আয়াত দিয়ে নতুনভাবে আবার আলোচনা করব, যাতে করে আমিও মানুষদেরকে বলতে পারি, আমিও নিজেকে সংশোধন করে নিতে পারি। এ হচ্ছে আপনাদের কাছে আমার অনুরোধ। আমি কিন্তু কোথাও পাইনি যে তোমরা চাঁদ দেখে রোজা শুরু করবে, চাঁদ দেখে শেষ করবে। এখন কোনো মানুষ যদি বলে যে কোরআনের ব্যাখ্যা হচ্ছে হাদিস, তারা হচ্ছে 1 নম্বর মিথ্যাবাদী। এর কারণ হচ্ছে কোরআনের ব্যাখ্যা যে হাদিস, তারা যে মিথ্যাবাদী, তারা হচ্ছে সবচেয়ে বড় জালেম। আল্লাহ এই কথা বলেননি যে কোরআনের ব্যাখ্যা করবে হচ্ছে রাসূল। কোরআনের ব্যাখ্যা করার দায়িত্ব হচ্ছে রাসূলের, যে আমি কোরআন নাজিল করেছি, তুমি তার ব্যাখ্যা করে দিও হে রাসূল। এভাবে কিন্তু কোরআনে নেই। তো ব্যাখ্যা করার দায়িত্ব কার, আসুন আমরা দেখে নিই। আর তারা যে সবচেয়ে বড় জালেম, এর প্রমাণ হচ্ছে 6 নম্বর সূরা আনামের 17 নম্বর আয়াত। যারা আল্লাহর নামে মিথ্যা কথা বলে বা আল্লাহর নামে কোনো কথা রচনা করে চালিয়ে দেয় মানুষের মাঝে, তারা হচ্ছে জালেম। আপনারা আয়াতটি দেখে নেবেন। তো ব্যাখ্যা করার দায়িত্ব কার, আসুন আমরা আয়াতটি দেখে নিই। তো আপনাকে বের করতে হবে 25 নম্বর সূরা ফুরকানের 33 নম্বর আয়াত। দেখুন এখানে কি বলা হচ্ছে,
তারা আপনার কাছে কোনো সমস্যা উপস্থিত করলেই আমি আপনাকে তার সঠিক জবাব ও সুন্দর ব্যাখ্যা দান করি। তো দেখুন এখানে ভালো করে আপনি, তারা আপনার কাছে কোনো সমস্যা উপস্থিত করলেই আমি আপনাকে তার সঠিক জবাব ও সুন্দর ব্যাখ্যা দান করে থাকি। অর্থাৎ রাসূলের কাছে যে কোনো সমস্যা কেউ উপস্থিত করলেই আল্লাহ তার সঠিক জবাব ও সুন্দর ব্যাখ্যা দান করতেন। এখন আপনারা মোল্লাদের কাছে কি শোনেন, কি শুনতে পান, বা আমরাই কি শুনি যে কোরআন ব্যাখ্যা করবে হচ্ছে হাদিস, কোরআন ব্যাখ্যা করার দায়িত্ব হচ্ছে রাসূলের। তারা বলে থাকে যে আপনি কোরআন বুঝবেন না রাসূলের ব্যাখ্যা ছাড়া। সে ব্যাখ্যা হচ্ছে, তারা বলে থাকে বুখারী, মুসলিম, তিরমিজি। তো এখানে আমরা কি দেখলাম, আয়াতটি আপনি ভালো করে দেখুন যে তারা আপনার কাছে কোনো সমস্যা উপস্থিত করলে আমি আপনাকে তার সঠিক জবাব ও সুন্দর ব্যাখ্যা দান করে থাকি। যে কোনো সমস্যায় যদি এই রাসূলের কাছে তারা উপস্থিত করত, আল্লাহ তার সঠিক জবাব ও সুন্দর ব্যাখ্যা দান করেছে। আরও একটি আয়াত দেখতে পারেন আপনারা, ৭৫ নম্বর সূরা কিয়ামার ১৯ নম্বর আয়াত। দেখুন এখানে কি বলা হচ্ছে, অথবা তা বিশদভাবে ব্যাখ্যা করা আমারই দায়িত্ব। অতঃপর তা বিশদভাবে ব্যাখ্যা করা আমারই দায়িত্ব। তো কি বুঝলেন আপনি? তো ব্যাখ্যা করার দায়িত্ব কার? আর মোল্লারা আমাদের কি বলছে যে ব্যাখ্যা করার দায়িত্ব হচ্ছে রাসূলের। তাহলে কারা সত্যবাদী? এরা সত্যবাদী, নাকি যারা বলছে যে কোরআনের ব্যাখ্যা হচ্ছে কোরআন করে, কোরআনের ব্যাখ্যার দায়িত্ব হচ্ছে আল্লাহর, তারা সত্যবাদী? এই আয়াতটি দেখার পর আপনি কি বলতে পারেন যে কোরআনের ব্যাখ্যার দায়িত্ব হাদিসের? কোরআনের ব্যাখ্যা করবে হাদিস, হাদিসের ব্যাখ্যা ছাড়া আপনি কোরআন বুঝবেন না? এই আয়াত দেখার পরে কি আপনি আরও এটি বলতে পারবেন? তো আপনি যদি বলতে পারেন বলেন, কোনো সমস্যা নেই ভাই আমার। তো আসুন দেখি চাঁদ সম্পর্কে আল্লাহ কি বলেছেন। আসলে চাঁদের সাথে কিসের সম্পর্ক আমরা আয়াতটি দেখে নিই। তো আমরা দেখলাম ১৮৩, ৮৪, ৮৫-তে চাঁদের কথা কিন্তু বলা হয়নি। তো আমরা সূরা আল বাকারার ১৮৯ নম্বর আয়াতটি দেখব, যেখানে বলা হচ্ছে, তোমার নিকট তারা জিজ্ঞাসা করে নতুন চাঁদের বিষয়ে। তো দর্শক এবং শ্রোতা ভালো করে আপনি দেখুন, তোমার নিকট তারা জিজ্ঞাসা করে নতুন চাঁদের বিষয়, বলে দাও যে এটি মানুষের জন্য সময় নির্ধারণ এবং হজের সময় সঠিক করার মাধ্যম। তো ঠিক আমরা ২৫ নম্বর সূরা ফুরকানের ৩৩ নম্বর আয়াতে দেখলাম যে রাসূলের কাছে যখন কোনো সমস্যা তারা উপস্থিত করত, আল্লাহ কী করতেন? সঠিক জবাব ও সুন্দর ব্যাখ্যা দান করত। তো ঠিক এইভাবেই আমরা এখানে দেখতে পাই, তোমার নিকট তারা জিজ্ঞাসা করে নতুন চাঁদের বিষয়। এখন আল্লাহ তাকে শিক্ষা দিচ্ছেন, বলে দাও যে এটি মানুষের জন্য সময় নির্ধারণ এবং হজের সময় ঠিক করার মাধ্যম। তো আমরা চাঁদের যেটি বিষয় দেখলাম সেটি হচ্ছে হজের সাথে সম্পর্ক। এছাড়া আমরা সমগ্র কোরআনে কোথাও পাই না যে ইমানদারদেরকে বা মুসলমানদের চাঁদ দেখে রোজা শুরু করতে হবে, চাঁদ দেখে শেষ করতে হবে, এমন ধরনের কোনো আমরা আয়াত কিন্তু কোরআনে পাই না। আমি আগেও বলছি, ঠিক আবারও বলছি যে এমন ধরনের কোনো আয়াত কিন্তু আমরা কোরআনে কোথাও পাই না। এখন যারা বলছে যে চাঁদ দেখে রোজা শুরু করতে হবে, চাঁদ দেখে শেষ করতে হবে, তো আসলে তারা কোথার থেকে বিধান দিচ্ছে এটি আমাদের ভাবার বিষয়। আর আসলে কি বিধানদাতা আল্লাহ ছাড়া আর কেউ আছে কি না সেটিও কিন্তু আমাদেরকে দেখতে হবে। কারণ আল্লাহ ছাড়া
আর কারো বিধান দেওয়ার ক্ষমতা নেই। আমরা যদি 12 নম্বর সূরা ইউসুফের 40 নম্বর আয়াত দেখি, তাহলে কিন্তু সেখানে দেখতে পাই যে আল্লাহ ছাড়া আর কারো বিধান দেওয়ার ক্ষমতা নেই। ঠিক একইভাবে যদি আমরা সূরা ইউসুফেরই 67 নম্বর আয়াত দেখি, সেখানেও কিন্তু আমরা দেখতে পাই যে আল্লাহ ছাড়া আর কারো বিধান দেওয়ার ক্ষমতা নেই। সূরা আরাফের 54 নম্বর আয়াতেও কিন্তু আমরা তাই দেখতে পাই যে আইনদাতা শুধুমাত্র আল্লাহ। এখন যারা নিজেরা আইন বানিয়ে বা বিধান বানিয়ে মানুষদেরকে দিচ্ছেন, তারা কি আসলে ঠিক কাজ করছেন, ইসলামের কাজ করছেন, নাকি শয়তানি কাজ করছেন? একটু চিন্তা করে দেখবেন। আর এই আলোচনা আমি কেন করলাম? আল্লাহ সূরা বনী ইসরাইলের 81-তে বলেন যে সত্য এসে গেছে, আর সত্য যখন এসে যায় তখন মিথ্যা ধ্বংস হয়ে যায়। আর তোমরা যারা সত্য জেনেছ, তোমরা সত্যকে কখনো মিথ্যার সাথে এক করবে না। আর যা আল্লাহ কিতাবে নাজিল করেছে সেগুলো যারা গোপন করে, তাদের উপর আছে আল্লাহর লানত। 2 নম্বর সূরা আল বাকারার 42 নম্বর আয়াত, 2 নম্বর সূরা আল বাকারার 159 নম্বর আয়াত পড়লেই আপনারা বুঝতে পারবেন, যারা আল্লাহ কিতাবে যা নাজিল করেছেন সেগুলো যারা গোপন করে, তাদের উপর আছে আল্লাহর লানত। আর সত্যের সাথে মিথ্যাকে এক করা যাবে না। 2 নম্বর সূরা আল বাকারার 42 নম্বর আয়াত। তো আমরা দেখলাম যে কোরআনের কথাও কিন্তু বলা হয়নি চাঁদ দেখে রোজা শুরু করতে হবে, চাঁদ দেখে রোজা শেষ করতে হবে। আর এই রোজা কি সারাদিন না খেয়ে থাকতে হবে? এ বিষয়ে আমরা পরে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।